ঈশ্বর ভগবান যে রাজা দেবদাস রাজ্য পরিচালনা করত, সে রাজা দেবদাস আজ অন্ধকারাগারের মধ্যে বন্দী। কোনদিন মনে হয় আলো বাতাসের আর মুখ আমি দেখতে পাবো না। কোথায় তুমি মা? সন্তানের ডাকে তুমি দেখা দেবে না মা? একটি বারি শেষের পথে তোমার সন্তানের তুমি দেখা দিয়ে যাও মা, একটি বারি তুমি আমায় দেখা দিয়ে যাও মা। মা ইমা আমি বন্দি কারা গারে মা, আমি বন্দি কারা গারে, ইয়াছি গো মা বিপদে বাইরের আলো চোখে পড়ি না মা, আমি বন্দি কারা গারে জেলে খানা সম্বল থালা বাটি কম্বল এছাড়া অন্য কিছু মেলে না, জেলে খানা সম্বল থালা বাটি কম্বল এছাড়াই অন্য কিছু মেলে না। সকালের সন্ধ্যায় দুটি রুটির দায়, সকালের সন্ধ্যায় দুটি রুটির দায়, রুটি খেয়ে ভরে না আমি বন্দি কারা গারে মা, আমি বন্দি কারা গারে, ইয়াছি গো মা বিপদে বাইরের আলো তোকে মরে না মা, আমি বন্দি কারা গারে, আমি বন্দি কারা গারে, আমি বন্দি কারা গারে, আমি বন্দি কারা গারে। ওগো ওগো তোমরা কি কোথায় আছো? পিপাসাই যাবার ভক্ত দেখি শঙ্কর শর্মা, আজ তুমি অমন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি দেখছ, দেখো না পিপাসায় আমার ভক্তা পেতে যায়, একটু চলে তুমি, একটু চলে তুমি আমায় খেতে দাও শঙ্কর শর্মা দা। দেবদাস তুই যত জল খেতে চাস তত পরিমাণ জল আমি তোকে খেতে দেবো বাবা, তুই একটি বারের জন্য তোর মুখ থেকে তোর মায়ের নামটা তুই ভুলে যা দেবদাস। শঙ্কর শর্মা দেবদাস আগে বলেছি এখন বলছি, মায়ের গুণগানে আমি বলতে পারবো না, পিপাসায় আমার বক্তা পেটে যায়, একটু চলো তুমি আমায় খেতে দাও না শঙ্কর শর্মা। ওরে খোকা আমি যে তোকে জল দিতে পারবো না, আমি মহারাজকে একটিবার ডেকে জিজ্ঞাসা করি, উনি যদি দয়া করে তোকে জল খেতে দেন তাহলে তুই তোর তৃষ্ণা নিবারণ করতে পারবি। তারপর শঙ্কর শর্মা মহারাজ আমি আসছি শঙ্কর শর্মা। আসুন মহারাজ আসুন, দেবদাস জল খেতে চাইছে মহারাজ। তুমি জল খাবে দেবদাস? হ্যাঁ রাজা। আমি জল খেতে দেবো দেবদাস, শুধু একটিবার জন্য বলো শিব শঙ্কর জয় মা শীতলা। এই মুহূর্তে যদি আমরা হর পার্বতীর নাম দিয়ে মুখ উচ্চারণ করিস তাহলে আমি তোকে কি করবো জানিস দেবদাস? কি করবে রাজা? তুই যে সুন্দর চোখ দুটো দিয়ে পৃথিবীর আলো বাতাসকে দেখতে পাচ্ছিস, যে সুন্দর চোখ দুটো দিয়ে তুই তোর মাকে আরাধনা করছিস, তোর সেই চোখ দুটো আমি কি করবো জানিস দেবদাস? কি করবে রাজা ভাই? তোর চোখ দুটো আমি উপড়ে দেব। না রাজা ভাই না,
রাজমশাই তুমি যদি আমার দুটি নয়ন তুলে নাও তাহলে কোনোদিন আমার ভুবন মহিনী মাকে আমি দেখতে পাবো না আমার এই নয়ন তুমি তুলে নিও না রাজমশাই বলে শ্রী বিশঙ্কর জয় মা সীতারা এই সীতা চোখ দুটো উপরে নিয়েছি এই চোখ দুটো উপরে নিয়ে আমি আমার রাজ্যের পোশাক কুত্তাকে দিয়ে খাওয়া ফেলেছো গো মায়া ইয়ন্ত কারাগারি আলো বাতাস না পিপাসায় কেবল দে খেতে দিল শুধু ছাই খেতে দিল শুধু ছাই এ কি পরিকা ফেলে চগু মায়া অন্ধ কাদা করি আলো বাতাস না পিপাসায় কেবল দে নোনা জল খেতে দিল শুধু ছাই খেতে দিল শুধু ছাই এ কি পরিকা কতদিন হয়ে গেল দেইনি খেতে দুটো ভাত দিনি রাত মারে শুধু ইনি মন চাবুকে রাখা শঙ্কর শর্মা মাঝে মাঝে শেষ করবো শঙ্কর শর্মা কতদিন হয়ে গেল দেইনি খেতে দুটো ভাত দিনি রাত মারে শুধু মিনি মন চাবুকে রাখা সহিতে পারি না এ বিরহীর যতন সহিতে পারি না এ বিরহীর যতন এসে দেখা দাও এসে দেখা দাও এ কি পরিকা ফেলেছো গো মায়া অন্ত কারাগারি আলো বাতনা পিপাসায় কেবল দে নাজ খেতে দিল শুধু চাই খেতে দিল শুধু চাই খেতে দিল শুধু
उद्धार कर राजू बदन भरे मा के डाकी खाने के दाहड़ाओ ओ हे राजू बदन भरे मा के डाकी खाने के दाहड़ाओ ओ हे बदन भरे मा के डाकी की मागो कोता की मा आर महजे यमाय भुवन महिमा माजे यहमा भुवन महिमा आशन की ना आशन देखी खाने के दाराओ ओ हे राजो बदन भरे मा के डाकी आर महजे यमाय विश्व महिमा माजे यहमा विश्व महिमा आशन की ना आशन देखी खाने के दाराओ ओ हे राजो बदन भरे मा के डाकी প্রবেশ করতে পারে শঙ্কর শর্মা কেন বিনা অনুমতিতে বিরাটের চক্ষু গুহের মধ্যে প্রবেশ করেছিস যদি প্রাণ ফিরে বসতে চাস তো যে মায়ের সন্তান সেই মায়ের কোলে তুই ফিরে যা তুমি বলতে চাও বিরাট তুমি কি আমার সাথে যুদ্ধ করতে চাও বিরাও ধরাষ্ট্র কর যুদ্ধ তোমার যুদ্ধের সাদামে সারা জীবন মত মিঠে দেবো বিরাও শান্ত হও দাদা শান্ত হও একে তুমি ভুল করতে যাচ্ছ দাদা বিরাট অমানুষ হয়ে গেছে বলে আমরা কি সবাই অমানুষ হয়ে গেছি দাদা আমায় এই তুই বলতে চাই দেবতা ওরে বিরাট তুই যে আমার দুটি নয়নে তুলে নিয়েছিস কোনদিন দেখতে পাবো না আমার এই ভুবন মোহিনী মাকে কথাই কি বলে জানি ভাগাড়ে যখন গরু পরে গরুর মাংস অনেক শুকুনি যে খেতে যায় তুই যখন মারে যাবি রে বিরাট ওই আশিত সাউন্ড দোষা ডিজে বাপি দুশা 1 নম্বর পোল